সবকিছু বলে দেব। আর কোনো রকম যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে নিশ্চয়ই আসবেন। আমরা যদি কোনো রকম প্রোডাক্টে কোনো সমস্যা হয় অবশ্যই আমরা প্রোডাক্ট আপনাদের চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট দিয়ে দেবো। কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন, কথা বলতে বলতে আমরা 4-5টা কালার দেখিয়ে দিলাম। সাইজও সব রকম অ্যাভেলেবেল আছে, আসলেই আপনারা ট্রায়াল দিয়েও দেখতে পারবেন, কারণ লেদারের জ্যাকেট একদম আমাদের কাছে একদম অ্যান্টিক ট্রায়ালের পিস। ব্যবস্থা আছে। সবটা পরে আপনি নিজে পরে দেখে নিতে পারবেন যে কেমন আপনার কমফোর্টেবল লাগছে কিনা, আর পরেও আপনাকে কেমন লাগছে পুরোটা দেখে তারপরেই আমাদের থেকে আপনারা প্রোডাক্ট নেবেন। আশা করি ভালো লাগবে, তার জন্য অবশ্যই আসবেন প্রয়াসে। আচ্ছা, আপনারা বলছিলেন যে লেদারের জ্যাকেটে, এত নতুন জ্যাকেটে কত পার্সেন্ট অফ আছে? আমাদের জ্যাকেটে এখন 20% ডিসকাউন্ট আছে। এটা কি ফ্ল্যাট? হ্যাঁ একদমই তাই, ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। আর এটা কিন্তু আবারও বলছি, আমাদের কাছে কিন্তু একদম অরিজিনাল লেদার আপনারা পেয়ে যাবেন।